ଆଜି ବଡ଼ ସୌଭାଗ୍ୟର ଦିନ ଯାହାକି ପ୍ରଭୁ ମର୍ଯ୍ୟାଦା ପୁରୁଷ ଶ୍ରୀ ରାମଚନ୍ଦ୍ରଙ୍କର ଜନ୍ମଭୂମିରେ ତାଙ୍କର ପ୍ରତିମୂର୍ତ୍ତି ପ୍ରତିଷ୍ଠା ହେବା ସହ ମନ୍ଦିର ପ୍ରତିଷ୍ଠା ଉତ୍ସବ ହେବାକୁ ଯାଉଛି। ସେହି ଉତ୍ସବରେ ଆଗରୁ ଯେଉଁମାନେ ଗୁଣ୍ଡୁଚି ମୂଷା ଭଳି କାମ କରିଥିଲେ ଆଜି ସେଇମାନଙ୍କ ସହିତ ଆମେ ସିଧାସଳଖ କଥା ହେବା, ଯିଏକି ଅଛନ୍ତି ଆମ ଗଜପତି ଜିଲ୍ଲାର ଚାନ୍ଦିପୁର ଗ୍ରାମ ନିବାସୀ ଶ୍ରୀ ତାରିଣୀ ଚରଣ ଦାସ। ତାଙ୍କ ସହିତ ଆମେ ସିଧାସଳଖ କଥା ହେବା, କେମିତି ଆଉ କିଭଳି ସେ ଯେଉଁ ରହିଥିଲା ତାଙ୍କର ସଂଘର୍ଷ ସେ ବର୍ଣ୍ଣନା କରିବେ। ଆଜ୍ଞା, ଆପଣଙ୍କ ପରିଚୟ। ମୋ ନାମ ତରଣୀ ସେନା ଦାସ। ଏବେ ବିଶ୍ୱ ହିନ୍ଦୁ ପରିଷଦ ଓଡ଼ିଶା ପୂର୍ବ ପ୍ରାନ୍ତର ସାମାଜିକ ସମରସତା ବିଭାଗ କଥା ମୁଁ ଦେଖାରେଖା କରୁଛି, ଘର ଚାନ୍ଦିପୁଟ। ଆଜ୍ଞା, ଆପଣ ଯେଉଁ ଅଯୋଧ୍ୟା ଯାଇକି କିଭଳି ସଂଘର୍ଷ କରିଥିଲେ ଆମ ଏଇ ଯେଉଁ ରାମଚନ୍ଦ୍ରଙ୍କର ମନ୍ଦିର ନିର୍ମାଣ ନିମନ୍ତେ, ସେ ବିଷୟରେ କିଛି ବର୍ଣ୍ଣନା କଲେ। ଆପଣଙ୍କର ପ୍ରଶ୍ନ ମନକୁ ବହୁତ ଆନ୍ଦୋଳିତ କରିଦିଏ, କାରଣ ଆମେ ସବୁ ଜାଣିଛେ ରାମ ଆମର ପ୍ରିୟ ପ୍ରଭୁ, ବାବରର ସେନାପତି ମୀର ବାକି ଖାଁ ଦ୍ୱାରା 1528 ଖ୍ରୀଷ୍ଟାବ୍ଦରେ ଭଗବାନ ଶ୍ରୀ ରାମଲାଲାଙ୍କ ମନ୍ଦିରକୁ ଭାଙ୍ଗି ଦିଆଗଲା, ବାବରୀ ଢାଞ୍ଚା ତିଆରି କରାଗଲା। ଏକଥା ସମଗ୍ର ହିନ୍ଦୁ ସମାଜ ଜାଣିନଥିଲା। 1984 ଦିଲ୍ଲୀର ବିଜ୍ଞାନ ଭବନରେ ପୂଜ୍ୟ ସନ୍ଥମାନଙ୍କ ଦ୍ୱାରା ଏକ ବିଶାଳ ବୈଠକ ବସିଲା। ବିଶ୍ୱ ହିନ୍ଦୁ ପରିଷଦକୁ ରାମ ଜନ୍ମଭୂମି କୃଷ୍ଣ ଜନ୍ମଭୂମି କାଶୀ ବିଶ୍ୱନାଥ ମନ୍ଦିରକୁ ଉଦ୍ଧାର କରିବାର ଦାୟିତ୍ୱ ଦିଆଗଲା। 1984 ଠାରୁ ହିନ୍ଦୁ ସମାଜ ଯେଉଁ 500 ବର୍ଷର ସଂଗ୍ରାମ, 4 ଲକ୍ଷ ହିନ୍ଦୁ ଯୁବକ ଯୁବତୀ ତଥା ସନ୍ଥମାନଙ୍କର ବଳିଦାନ ପରେ ପୁଣି ଗାଁକୁ ଚାଲ, ଘରକୁ ଚାଲ, ସାରା ଜଗତକୁ ଜଣାଇବାର କାମ ବିଶ୍ୱ ହିନ୍ଦୁ ପରିଷଦ ଆରମ୍ଭ କଲା। ତେବେ ଆମେ ପ୍ରଥମେ ଚିଠି ଲେଖିଲୁ, ଆମର ମହାମାନ୍ୟ ରାଷ୍ଟ୍ରପତିଙ୍କ ପାଇଁ ଚିଠି ଲେଖିଲୁ, ଗାଁ ଗାଁକୁ ଆମେ ଚିଠି ଲେଖିଲୁ। ଆମର ଯେଉଁ ସେତେବେଳେ ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲା ଥିଲା, ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲା ଭିତରୁ ଆମେ ପାଖାପାଖି 1 ଲକ୍ଷ ଚିଠି ପ୍ରେରଣ କରିଥିଲୁ ରାଷ୍ଟ୍ରପତିଙ୍କ ପାଖକୁ। ଆଉ ଶ୍ରୀରାମ ଜନ୍ମଭୂମି ମୁକ୍ତି ତୀର୍ଥ ଦ୍ୱାରା ଆୟୋଜନ କରାଯାଇଥିଲା, ଗାଁ ଗାଁରେ ସବୁ ଶିଳା ପୂଜନ କାର୍ଯ୍ୟକ୍ରମ, ଆମେ ମନ୍ଦିର ବନେଇବୁ, ଲୋକମାନେ ଆମର ବହୁତ ଉତ୍ସାହିତ ହୋଇଥିଲେ। ଆମର ଯେଉଁ ପାରଳାଖୁମୁଣ୍ଡି ଅଞ୍ଚଳ ବୋଲି ଆମେ ରହିଛି, ଏ ପାରଳାଖୁମୁଣ୍ଡି ଉପଖଣ୍ଡ ଭିତରୁ ଆମେ ଶ୍ରଦ୍ଧାଳୁମାନେ ସେହି ସମୟରେ ପ୍ରାୟ 200 ଗାଁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ଭ୍ରମଣ କରିଥିଲୁ ଏବଂ ରାମଶିଳା ପୂଜନ କରାଇଥିଲୁ। ଲୋକମାନଙ୍କ ପାଖରୁ 2.4 ଲେଖେ ଆମେ ସଂଗ୍ରହ କରିଥିଲେ। ସେହି ଭିତରେ ମନେ ପଡ଼ୁଛୁ ଏତେ ଦିନର କଥା, କିନ୍ତୁ ଅର୍ଥଟା ଯେଉଁ 120,000 ଟଙ୍କା ସେତେବେଳେ ଆମର ସବରପଲ୍ଲୀମାନଙ୍କରେ ଆମକୁ ଦେଇଥିଲେ। 1999 କର ସେବା କରିବା ପାଇଁ ଡକାଗଲା ଅଯୋଧ୍ୟାକୁ। ସେହି ସମୟରେ ଆମର 60 ଜଣ ଯାଇଥିଲେ, ପାରଳାଖୁମୁଣ୍ଡି ଅଞ୍ଚଳରୁ 60 ଜଣ ଯାଇଥିଲେ, କିନ୍ତୁ ସମସ୍ତେ ପହଞ୍ଚି ପାରିନଥିଲେ। ସେଇ ଯେଉଁ ସଂଘର୍ଷ ଥିଲା, 1200 ଲୋକଙ୍କୁ ମାରି ଦିଆଗଲା, ସରୋଜରେ ଭସେଇ ଦିଆଗଲା ସାଧୁସନ୍ଥମାନଙ୍କୁ, ଆଉ ଅଟକ କରି ରଖି ଦିଆଗଲା କାଶୀରେ, ଆଉ କାଶୀରେ ଆମର କାର୍ଯ୍ୟକର୍ତ୍ତାମାନେ ରହିଗଲେ। ଯେତେବେଳେ ସବୁ ଥମିଲା, ତାପରେ ସେମାନେ କେବଳ ଯାଇକି ଦର୍ଶନ କରିକି ଆସିଥିଲେ। ତଥାପି ତ ଆନ୍ଦୋଳନ ଥମିଲାନି, 1999 ପରେ ପୁଣି ଆରମ୍ଭ ହୋଇଗଲା। 1992 ଡିସେମ୍ବର 6 ଦିନ ଯେତେବେଳେ ଡକରାଗଲା, ଆମେ ସବୁ ଏଠୁ ଆମର ପାରଳାଖୁମୁଣ୍ଡି ଠାରୁ ଖେମଣ୍ଡିଖୋଲ ପୋଡ଼ାମାରୀ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ 174 ଲୋକ ଯାଇଥିଲୁ। ସେତେବେଳେ ବୋଧେ ମୋ ଉପରେ ବାହିନୀ ପ୍ରମୁଖ ଦାୟିତ୍ୱ ରହିଲା ଏସବୁ ଲୋକମାନଙ୍କୁ ଅଯୋଧ୍ୟା ନେବା ପାଇଁ। ଆଉ ମୋ ସାଙ୍ଗରେ ରାଷ୍ଟ୍ରୀୟ ସ୍ୱୟଂସେବକ ସଂଘର ଜଣେ ପ୍ରଚାରକ ଲକ୍ଷ୍ମୀକାନ୍ତ ପଣ୍ଡା, ସେ ମୋ ସାଙ୍ଗରେ ଥିଲେ। ଆମେ 2 ଜଣ 134 ଜଣଙ୍କୁ ନେଇକରି ଅଯୋଧ୍ୟା କଲୁ। ବନବାସୀ ଲୋକ, ବନବାସୀ କ୍ଷେତ୍ର, ଆଉ ସହରାଞ୍ଚଳରେ ମାନେ ନଥିଲେ, କିନ୍ତୁ ଶ୍ରଦ୍ଧା ଥିଲା ଯେ ରାମଲାଲାଙ୍କର କାମକୁ ଆମେ ଯାଉଛେ, ତେଣୁ ବହୁତ ଆମକୁ ସହଯୋଗ ମିଳିଲା। ଆଉ ମନରେ ଦୁଃଖ ଯେ ସେହି ସମୟରେ ଆମ ସାଙ୍ଗରେ ଯେଉଁ କେତେ ବନ୍ଧୁ ଯାଇଥିଲେ ସେମାନଙ୍କ ଭିତରୁ ଆଜି କେହି ନାହାନ୍ତି, କେତେ ପଳାଇଗଲେଣି। ତଥାପି ଆଜି ମଧ୍ୟ ବ୍ରାହ୍ମଣୀ ଅଞ୍ଚଳର ଚିତ୍ରସେନ ପାତ୍ର, ଆଉ ଦିବ୍ୟସିଂହ ପାତ୍ର ଭାଇ, ଆଉ ଅଡ଼ବା ଅଞ୍ଚଳର କଟମାଳିକ ନାମକ ଜଣେ ଆମର ପରମ ମିତ୍ର, ସେ ଚାଲିଗଲେଣି। ଏବଂ ଖେମଣ୍ଡିଖୋଲ ଅଞ୍ଚଳର ଆଜି ମଧ୍ୟ ଡମ୍ବରୁଧର ମଣ୍ଡଳ, ଶ୍ୟାମ ମଣ୍ଡଳ, କୃଷ୍ଣ ମଣ୍ଡଳ ସବୁ ବଞ୍ଚିକି ଅଛନ୍ତି, ବୁଢ଼ା ହେଇଗଲେଣି ସବୁ। ଆଉ ଚାନ୍ଦିପୁଟ ଗାଁର ଆମର
হরি গৌড় গোপীনাথ মহাকুড় গোপীনাথ বলিয়াসিংহ আমার চালিগলে বদ্রীনাথ মহাপাত্র মধ্যে অনেক এবং আমার আর উদয়গিরি ব্লকর মহেন্দ্রগড়ের আমার অনেক ভাই অনেক দণ্ডপাণি তরাসিয়া সুরেন্দ্র সুরেন্দ্র পণ্ডা এসব আজ বি বঞ্চিকে অনেক দণ্ডপাণি আজ যে মন্দির যে প্রতিষ্ঠা উৎসব লাগি রয়েছে সেই উৎসব পাই আপনি কত খুশি অনেক আর এতে আপনি কাহকু ধন্যবাদ জনাইবে না আমি তো খুশি কোন খুশি হব সে খুশির কথা আমি কহুন যেহেতু অযোধ্যার আমি লাঠি মাড়া খাইলু আউ এত সৌভাগ্য লা যে জন্মভূমি ভিতরে হি আমি রহিলু 1992 ডিসেম্বর ছ তারিখে আমি জন্মভূমি বাহারক যাইনু আমি কর সেবা কলু সেটি যা কাম করিবু পড়ল আমি কলু ইটা বি বড়াইলু মশলা বি ঘাটিলু আট ফুট উচ্চতার এক অস্থায়ী মন্দির কলু বাউঁশ পকাইলু তম্বু টাণিলু রামলালাঙ্কু পুনি স্থাপনা করি আসিলু আমি এপরে মধ্যে দিল্লি যাই দিল্লী যাওয়া সময় আমার সীতাদেবী রহিত নামে জনে তাঙ্কর বলিদান হয়েগলা দিল্লী পাখে আমার পূর্ণচন্দ্র রহিত বলে জনে হজিগলে এমনি আমি অনেক হজিলু মৃত্যুবরণ বি কলু কিন্তু আজ মানবর সর্বোচ্চ ন্যায়ালয়ের দ্বারা যে শ্রীরামলীলা ন্যায় পাইলে সেতবে আমি যে অপমানিত করুলে আমি যে অলাযোগ পণিয়ায় এটি বঞ্চাক পড়ুলা আজ আমি আমার জীবন দশা ভিতরে আমি আমার প্রিয় প্রভু শ্রীরামলীলাঙ্কু যে মন্দিরটি সমর্পণ করা যাচ্ছে আজ মধ্যে গাঁ গাঁ আমি নিমন্ত্রণ করছু অক্ষত বিতরণ করছু 22 তারিখ পরে অযোধ্যা আসুন বলে কহুছু আমি ন্যায় পাইলু রামলীলা ন্যায় পাইলে আমার সংঘর্ষ উচিত লা আবে আমি খুশি কমিটি খুশি কম অছু খুশি যা কি আমি মুহরে আসুনি খুশি যেহেতু জীবদশা পরে আমি বহুত খুশি হয়ে যাইছে নিশ্চিত ভাবে আমি আশা করছু ভগবান শ্রীরামলীলা আমাকে মধ্যে টিকি দেখাইবে নেই আশা মধ্যে অছি আমাকে মধ্যে সূচনা হয়ে গেল এই যে 22 তারিখ উৎসব আপনি যাচ্ছেন না না 22 তারিখ দিন তো আমি রাম রাজ্য করব না আমার গাঁরে কিছু করব না আমার অঞ্চলের কিছু করব না 22 তারিখ দিন আমি আমার অঞ্চলের প্রত্যেক গাঁরে আমি সংকীর্তন করিবু হনুমান চালিশা পঠন করিবু শ্রী বিজয় মহামন্ত্র জপ করিবু যজ্ঞ করিবু গাঁ গাঁরে গাঁ লোক ভোজি ভাত আসর হব এবং সন্ধ্যায় এক অদ্ভুত দীপাবলি হব অদ্ভুত দীপাবলি যে আমি সমস্তে কৌছু পাঁচটি অধিকা লেখা দীপ সব দান কর যে 4 লক্ষ আমার কর সেবক মানে রাম সেবক মানে বলিদান হয়ে যাই সেমানে চাহিছন্তি সেমানে হুতাত্মা চাহি বসছি তেণু রামলীলা বি কহুছন্তি রামচন্দ্র বি তীর্থরে কহুছন্তি আম গাঁটা অযোধ্যার দূরে নুহতি যদি আমাকে রামরাজ্য করিবার অছি তো আম গাঁরে 22 তারিখ দিন আমি আম গাঁর মন্দির তথা আমার সমস্ত গাঁরে প্রত্যেক পরিবারে আমি দীপদান করিব আমি ইচ্ছা করুন আম গাঁকু অযোধ্যা বনাইয়া আমি সব চেষ্টা করছু বহুত বহুত খুশি অর্গস নিউজ মাধ্যমে যে পুরোনা কথা টিকি মনে পকাই দেলে আমি অর্গস নিউজকে বি ধন্যবাদ দেছু আজি আমার শ্রীরামজন্মভূমি তীর্থক্ষেত্রকে মধ্যে আমি ধন্যবাদ দেছু আমার বীরপুত্র বরপুত্র ভারতর গৌরব মাননীয় নরেন্দ্র ভাই মোদিজি ভারতর প্রধানমন্ত্রী তাঁকর উদ্যমরে তাঁকর নেতৃত্বরে বিশ্ব হিন্দু পরিষদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শ্রীরামজন্মভূমি তীর্থ সমগ্র সন্ত সমাজ সর্বশেষরে মু বলিদানী সংঘর্ষ যোদ্ধা মানুষ মু নমন করবি বারম্বার নমন করবি যে আজ এই 500 বর্ষ পর্যন্ত সংঘর্ষ করি করি আজ বিজয়ের গাথা আজ প্রদান করছেন এই সেই আশীর্বাদ সংঘর্ষ হিন্দু ধর্মক রামলীলা সমস্ত প্রিয় কেবল আমার নহ গুণ্ডুচি মূষার মধ্যে প্রিয় তেমন আমার প্রিয় নহবে কেমিকা আছে রামরাজ্য আসুচি রামরাজ্যের আমি সমস্তে সুখে রহবে সর্বে ভবন্তু সুখিন এই কথাটি আমি শুনবা নিশ্চিত ভাবে তেমন বহুত বহুত ধন্যবাদ ইয়ে রহিলা আম শ্রী তারিণী চরণ দাসঙ্কর যে স্মৃতি লা যা কি সংঘর্ষ লা সে এরা তো আপনার সব জাঁলে গজপতি জেলার নৃত্যনাথ পূজারী রিপোর্ট অর্গস নিউজ। যদি আপনার আমার ভিডিওটি ভাল লাগিলা তবে আমার চ্যানেলকে লাইক শেয়ার ও সবসক্রাইব করা জমা বি ভুলতু না।